আসসালামু আলাইকুম। আপনাদের দেখাচ্ছি দুটি এইচইউ একটি হাসপাতালের ভেতরে রয়েছে। এটা হলো ফিল্ট্রেশন ইউনিট, ব্যাগনের গেজ, ডোর। এটা তিনটা পার্ট রয়েছে। এটি হলো ফিল্টার, হ্যাপা ফিল্টার বক্স, মোটর ইউনিট আর চেম্বার, মিক্সিং চেম্বার। আরেকটা আমরা দেখাচ্ছি। আগে দেখাচ্ছি এইচইউ, এটা 18 টন করে। এটা পাইপলাইন, শুধু পাইপলাইন রয়েছে, পিঞ্চর পাইপ, এমএস পাইপ। এটি ডাইকিন স্ক্রল চিলার, এয়ারকুল টাইপ। 4টি সার্কিট রয়েছে, কম্প্রেসর দেখতে পাচ্ছেন, কন্ডেন্সার। এর ক্যাপাসিটি হলো 208.6 কিলোওয়াট। এখানে আর 410 রেফারেন্স করা হয়েছে। পাইপটি দেখা যাচ্ছে। এখানে গেট বাল্ব রয়েছে দুটি মোটর, চিল ওয়াটার পাম্প। এটি মেকআপ ওয়াটার, এটা মেকআপ ট্যাঙ্ক।